আজ আমি 4টে ডিম আর সবজি দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু ফুটো ফুটো করে নেব। তারপরে ডিমগুলো ভেজে নিয়ে ডিমগুলোকে আমি উঠিয়ে নেব। ডিমগুলোকে উঠিয়ে নিয়ে কড়াইতে একটু বাটার দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো সমস্ত রকম সবজি, আলু, বিনস, ফুলকপি, গাজর দিয়ে সবজিগুলো ভেজে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তারপরে একটা গরম জলের মধ্যে আমি গুলে নেব কোকোনাট মিল্ক। গুলে নিয়ে আমি সবজিগুলোর ভিতরে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি মিল্কটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার আমি এর ভিতরে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে নেড়েচেড়ে সুন্দর করে আমি এর ভিতরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন কত। আজ আমি 4টে ডিম আর সবজি দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু ফুটো ফুটো করে নেব। তারপরে ডিমগুলো ভেজে নিয়ে ডিমগুলোকে আমি উঠিয়ে নেব। ডিমগুলোকে উঠিয়ে নিয়ে